আপনি কি জানেন কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? পৃথিবীর কোন দেশে সবথেকে বেশি ওয়ার্ল্ড রেকর্ড আছে? কত বছর পর 24 ঘন্টায় নয় 25 ঘন্টায় একদিন হবে? 1947 সালে 15ই আগস্ট কী বার ছিল? কোন মাছ খেলে শ্বাসকষ্টের মতন রোগ দ্রুত দূর হয়? এই রকম অজানা কিছু প্রশ্নের উত্তর জানতে হলে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। চলুন শুরু করি আজকের ভিডিও। কিন্তু তার আগে যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন হন তো অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করে দেবেন। আজকে আমাদের প্রথম প্রশ্ন হলো, একজন মা তার সন্তানের কথা দিনে কতবার ভাবেন? এ 50 বার, বি 100 বার, সি 200 বার, ডি 210 বার। এটা সঠিক উত্তর হবে ডি 210 বার। নেক্সট প্রশ্ন, পৃথিবীর সবথেকে পুরনো বিশ্ববিদ্যালয় কোনটি? এ নালন্দা, বি অক্সফোর্ড, সি হার্ভার্ড, ডি কেমব্রিজ। এর মধ্যে সঠিক উত্তর হবে এ নালন্দা বিশ্ববিদ্যালয়। এর পরের প্রশ্ন, একটি মশা মারার কয়েল কতগুলি সিগারেট খাবার সমান ক্ষতি করে? এ 10টি, বি 20টি, সি 50টি, না ডি 100টি। এটার সঠিক উত্তর হবে ডি 100টি। নেক্সট প্রশ্ন হলো, কত বছর পর 24 ঘন্টায় নয় 25 ঘন্টায় একদিন হবে? এ 50 মিলিয়ন, বি 100 মিলিয়ন, সি 200 মিলিয়ন, ডি 500 মিলিয়ন। এটার সঠিক উত্তর হবে সি 200 মিলিয়ন। নেক্সট প্রশ্ন, ওষুধ খাওয়ার পর কোন ফল খেলে ঔষধ কাজ করে না? এ আঙুর, বি লেবু, সি আপেল, না ডি কলা। এটা সঠিক উত্তর হবে এ আঙুর ও বি লেবু। এর পরের প্রশ্ন হলো, কোন ফল ফ্রিজে রাখলে তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়? এ আপেল, বি কলা, সি বেদানা, না ডি কমলা। এটার সঠিক উত্তর কি? আশা করি তোমরা সকলেই জানো, কমেন্টে অবশ্যই জানাবে। আমাদের এর পরের প্রশ্ন হচ্ছে, একটা মুরগির ডিমে কত গ্রাম প্রোটিন থাকে? এ 4 থেকে 5 গ্রাম, বি 5 থেকে 6 গ্রাম, সি 7 থেকে 8 গ্রাম, ডি 9 থেকে 10 গ্রাম। এটা সঠিক উত্তর হবে বি 5 থেকে 6 গ্রাম। নেক্সট প্রশ্ন, পৃথিবীর কোন দেশের সব থেকে বেশি ওয়ার্ল্ড রেকর্ড আছে? এ চীন, বি জাপান, সি নেপাল, ডি আমেরিকা। এটা সঠিক উত্তর হবে ডি আমেরিকা। আমাদের এর পরবর্তী প্রশ্ন, তাজমহল কোন নদীর তীরে অবস্থিত? এ গঙ্গা, বি যমুনা, সি কৃষ্ণা, না ডি কাবেরী। এটার সঠিক উত্তর হবে বি যমুনা। নেক্সট প্রশ্ন হলো, খালি পেটে কাঁচা হলুদ খেলে কোন অঙ্গের ক্ষমতা বৃদ্ধি পায়? এ ত্বক, বি মস্তিষ্ক, সি চোখ, ডি কান। এটা সঠিক উত্তর হবে এ ত্বক ও বি মস্তিষ্ক। এর পরবর্তী প্রশ্ন, কোন সবজি খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে? এ আলু, বি পটল, সি বেগুন, ডি কুমড়ো। এর মধ্যে পটল খেলে শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। নেক্সট প্রশ্ন, 1947 সালে মানে প্রথম বছরের স্বাধীনতা দিবস 15ই আগস্ট কী বার ছিল? এ বৃহস্পতিবার, বি শুক্রবার, সি শনিবার, ডি রবিবার। সঠিক উত্তর হবে বি শুক্রবার। নেক্সট প্রশ্ন হলো, এর মধ্যে কোন মাছ আমাদের হার্টের জন্য যথেষ্ট উপকারী? এ রুই মাছ, বি কাতলা মাছ, সি ইলিশ মাছ, ডি ভেটকি মাছ। সঠিক উত্তর হবে সি ইলিশ মাছ। এর পরের প্রশ্ন হলো, কোন দেশে রাতের বেলায় চাষ করা হয়? কোন দেশে রাতের বেলায় চাষ করা হয়?
এ হল্যান্ড, বি ইংল্যান্ড, সি সুইডেন, ডি নরওয়ে। সঠিক উত্তর হবে ডি নরওয়ে। এর পরের প্রশ্ন হলো কোন প্রাণী কখনোই তার মাকে দেখতে পায় না? এ তিমি, বি বাঁদর, সি কোকিল, না ডি হরিণ? এটা সঠিক উত্তর আশা করি তোমাদের মধ্যে অনেকেই জানে। সঠিক উত্তর হবে সি কোকিল। নেক্সট প্রশ্ন, খালি পেটে গরম চা খেলে কোন রোগ হয়? এ ক্যান্সার, বি আলসার, সি হজমের সমস্যা, না ডি হৃদরোগ? এটা সঠিক উত্তর হবে সি হজমের সমস্যা এবং ডি হৃদরোগ। নেক্সট, ভাত খাওয়ার পর কি খেলে খাবার সহজে হজম হয় না? এ ফল, বি মিষ্টি, সি জল, না ডি চা বা কফি? এটা সঠিক উত্তর হবে ডি চা বা কফি। নেক্সট প্রশ্ন, কোন দেশে বিয়ে করবার জন্য লোন দেওয়া হয়? এ আমেরিকা, বি জাপান, সি চীন, ডি কুয়েত? এটা সঠিক উত্তর হবে অপশন ডি কুয়েত। আজকে আমাদের এর পরের প্রশ্ন হলো কোন দেশে কেউ অপরাধ করলে তার 3 পুরুষকে শাস্তি পেতে হয়? এ ভারত, বি রাশিয়া, সি উত্তর কোরিয়া, ডি চীন? এটা সঠিক উত্তর হবে সি উত্তর কোরিয়া। নেক্সট, সকালে খালি পেটে কি খেলে অ্যাসিডিটি দূর হয়? এ ফল, বি জল, সি লেবু, না ডি গুড়? এটা সঠিক উত্তর হবে বি জল। আমাদের এর পরের প্রশ্ন হলো লালকেল্লা তৈরি করতে কত বছর সময় লেগেছিল? এ 5 বছর, বি 10 বছর, সি 15 বছর, ডি 20 বছর? এটা সঠিক উত্তর হবে বি 10 বছর। নেক্সট, ভারতের কোন রাজ্যের মানুষেরা সব থেকে বেশি নিরামিষ খাবার খায়? এ রাজস্থান, বি পশ্চিমবঙ্গ, সি উত্তরপ্রদেশ, না ডি বিহার? এটা সঠিক উত্তর হবে এ রাজস্থান। খাবারে অতিরিক্ত তেল মশলা খেলে কোন রোগের সম্ভাবনা বাড়ে? এ হৃদরোগ, বি ক্যান্সার, সি কিডনি রোগ, ডি ডায়াবেটিস? সঠিক উত্তর হবে এ হৃদরোগ। এর পরবর্তী প্রশ্ন, শুধুমাত্র একটি কলা খেলে শরীরে অতিরিক্ত কাজ করার জন্য কতটা শক্তি পাওয়া যায়? এ 20 মিনিট, বি 30 মিনিট, সি 40 মিনিট, ডি 45 মিনিট? সঠিক উত্তর হবে বি 30 মিনিট। আমাদের নেক্সট প্রশ্ন, লবণের সাথে কি চিবিয়ে খেলে মাইগ্রেনের ব্যথা দূর হয়? এ আদা, বি রসুন, সি চিনি, ডি লেবু? সঠিক উত্তর হবে এ আদা। আমাদের নেক্সট প্রশ্ন হলো কোন মশলা ফ্রিজে রাখলে তার গন্ধ কমে যায়? এ আদা, বি রসুন, সি দারুচিনি, ডি ধনেপাতা? এটা সঠিক উত্তর হবে ডি ধনেপাতা। ধনেপাতা ফ্রিজে রাখলে তার গন্ধ কমে যায়। এর পরের প্রশ্ন, কোন খাবার নিয়মিত খেলে লিভার সুস্থ থাকে? এ আপেল, বি কলা, সি আঙ্গুর, না ডি লিচু? এটা সঠিক উত্তর হবে সি আঙ্গুর। নেক্সট প্রশ্ন আছে ভারতের প্রথম গাড়ি কে কিনেছিল? এ রতন টাটা, বি জামশেদজি টাটা, সি রবীন্দ্রনাথ ঠাকুর, ডি মহাত্মা গান্ধী? সঠিক উত্তর হবে বি জামশেদজি টাটা।
এরপর আছে কোন মাছ খেলে শ্বাসকষ্টের মতন রোগ দ্রুত দূর হয়? এ রুই মাছ, বি কাতলা মাছ, সি মৃগেল মাছ, না ডি কুচিয়া মাছ? এটা সঠিক উত্তর হবে ডি কুচিয়া মাছ। নেক্সট প্রশ্ন, জলপাই খেলে শরীরের কোন রোগ ভালো হয়? এ ডায়াবেটিস, বি আলসার, সি ক্যান্সার, না ডি হৃদরোগ? এটা সঠিক উত্তর হবে ডি হৃদরোগ। এর পরের প্রশ্ন হলো সপ্তাহের কোন দিন সব থেকে বেশি ব্রেকআপ হয়? এ বুধবার, বি বৃহস্পতিবার, সি শনিবার, ডি রবিবার? এটা সঠিক উত্তর হবে ডি রবিবার। এরপর আছে কোন পাতা গরম করে লাগালে বাতের ব্যথা কমে যায়? এ আকন্দ পাতা, বি নিম পাতা, সি তুলসী পাতা, ডি পুদিনা পাতা? এটা সঠিক উত্তর হবে এ আকন্দ পাতা। নেক্সট আছে প্রতিদিন আমাদের কতটা করে জল পান করা দরকার? এ 4 থেকে 5 গ্লাস, বি 5 থেকে 6 গ্লাস, সি 7 থেকে 8 গ্লাস, ডি 9 থেকে 10 গ্লাস? এটা সঠিক উত্তর হবে সি 7 থেকে 8 গ্লাস। আমাদের এর পরের প্রশ্ন, অতিরিক্ত তরমুজ খেলে কি হয়? এ শক্তি বাড়ে, বি ওজন কমে, সি বদহজম হয়, না ডি ত্বক উজ্জ্বল হয়? এটা সঠিক উত্তর হবে সি বদহজম হয়। কোন নদীর তীরে 4টি দেশের রাজধানী শহর অবস্থিত? এ টেমস, বি গঙ্গা, সি আমাজন, না ডি দানিউব? এটা সঠিক উত্তর হবে ডি দানিউব। এর পরবর্তী প্রশ্ন হলো কি খেলে নাক ডাকা দ্রুত বন্ধ হয়ে যায়? এ রসুন, বি চা, সি কফি, ডি লবঙ্গ? এটা সঠিক উত্তর হবে এ রসুন। আমাদের এর পরবর্তী প্রশ্ন হলো কোন ঋতুতে সূর্য পৃথিবীর কাছাকাছি অবস্থান করে? এ গ্রীষ্ম ঋতুতে, বি শীত ঋতুতে, সি শরৎ ঋতুতে, ডি হেমন্ত ঋতুতে? সঠিক উত্তর হবে বি শীত ঋতুতে। আজকের আমাদের শেষ প্রশ্ন হলো মাথা থেকে অতিরিক্ত চুল পড়া কোন রোগের লক্ষণ? এ জন্ডিস, বি আলসার, সি থাইরয়েড, না ডি হৃদরোগ? এটা সঠিক উত্তর হবে সি থাইরয়েড। আপনি কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমাদের এই ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে দেওয়ার অনুরোধ রইল।